আজ আমি ইলিশ আর চিংড়ি দুটোই একসাথে রান্না করব, সেটা আবার টিফিন কৌটোর মধ্যে দিয়ে ভাপা করে। তার জন্য আমি কাঁচা লঙ্কা, কাজু বাদাম, পোস্ত, সর্ষে, লঙ্কা একসঙ্গে বেটে নিলাম। আর হলুদ, লবণ আর কাঁচা সর্ষের তেল ঢেলে সেটাকে সুন্দর করে মাখতে থাকবো। যতক্ষণ মাখবো, যত মাখবো ততই তো তরকারির টেস্টটা বেড়ে যাবে, তাই না? তাই আমি সুন্দর করে ওইগুলোকে একসাথে মেখে নিলাম। মাখার পরে যে মশলাটা করেছিলাম আমি শিলনোড়াতে বেটে, সেই শিলনোড়া ধোয়া জলটা এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম, যাতে টেস্টটা আরও সুন্দর হয়। তার ভেতরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে টিফিন কৌটোটো সুন্দর করে আটকে দিলাম। এরপর একটা কড়াইয়ে জল গরম করতে দিয়েছিলাম, সেই জলের মধ্যে টিফিনটাকে বসিয়ে দিলাম। বসানো হয়ে গেল, এবার ফুটছে। ফোটা 15-20 মিনিট পর আমি একবার দেখে নিলাম কেমন হয়েছে। শেষে আরও 5 মিনিট মতো রান্না করে দেখলাম হয়ে গেছে কিনা। তারপরে সেটাকে নামিয়ে নিয়ে চলে আসলাম। তারপরে দেখা যাক খুলে কেমন হয়েছে। দেখো, যথেষ্ট লোভনীয় হয়েছে আর খুব সুন্দরও হয়েছে দেখতে। এবার দেখা যাক খেয়ে কেমন হয়। অবশ্যই তোমরাও ট্রাই করবে, দেখবে কেমন লাগে আমার এই রান্নাটি। নিশ্চয়ই ভালোই লাগবে।